আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ঢেঁড়স ভর্তা। আমি ঢেঁড়সগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এগুলো ছোট, ছোট টুকরা করে কাটবো। কারণ বড় থাকলে লম্বা, লম্বা থাকলে ঢেঁড়সগুলো খেতে ভালো লাগে না। আমার খেতে অসুবিধা হয়। তো আমি পেঁয়াজ আর মরিচটা আগে ভেজে নিয়েছি। এখন ঢেঁড়সগুলো সিদ্ধ দিয়ে দিয়েছি। সামান্য একটু লবণ আর পানি দিয়ে ঢেকে দিয়েছি। আর এদিকে ঢেঁড়স সিদ্ধ হয়ে গেছে। আর এর মাঝখানে আমি মরিচ আর পেঁয়াজটা ম্যাশ করে নিয়েছি। তো ঢেঁড়সটা ম্যাশ করা হয়ে গেছে। এর মধ্যে আমি লবণ, যেহেতু আমি সিদ্ধর সময় অল্প লবণ দিয়েছিলাম, এখন আরেকটু লবণ, সরষের তেল আর ভাজা পেঁয়াজ মরিচ যেটা ম্যাশ করে রেখেছি সেটা এর মধ্যে অ্যাড করে দিব। আর এখন এটা ভালো করে মিক্সড করে নিব। তো ভর্তাটা রেডি হয়ে গেছে।